আসসালামুয়ালাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা যে যেখানে আছেন ভালোই আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আজকে আমি কোনো কুকিং রেসিপি আপনাদের সাথে শেয়ার করব না, বরঞ্চ আমি মনে করি গৃহিণীদের জন্য কিছুটা হলেও হেল্পফুল হবে, এটা আমি আশা রাখছি। সামনে যেহেতু কোরবানি ঈদ, মাংস রান্না করতে হয়। মাংস রান্না করা আমাদের গৃহিণীদের জন্য অনেকটা সময় নিয়ে নেয়। আর যেহেতু প্রচণ্ড গরম, আমরা অনেক ব্যস্ততম লাইফ লিড করি, কম বেশি সকলেই। কেউ স্কুলে যেতে হয়, কেউ জব করে বা কোনো কর্মক্ষেত্রে যেখানেই হোক যেতে হয়, তো রান্নাটা তাড়াতাড়ি সারতে হয়। সেক্ষেত্রে যদি মাংস বা কোনো লং টাইমের রান্না করতে হয়, তো সেটা আমাদের জন্য অনেক সময় নিয়ে নেয় এবং অনেক গরমের সময় তো অনেক অসহনীয় পর্যায়ে চলে যায় একটানা কিচেনে থাকা। সেই জন্যই সেটার কথা চিন্তা করেই আমি অনেক দিন ধরে একটা প্রেশার কুকার নেওয়ার কথা চিন্তা করছিলাম। আর সেটা নেওয়ার পরপরই আপনাদের সাথে সেটা শেয়ার করার জন্য চলে আসছি। সেটা নিয়েছি আমি হলো কিয়াম ব্র্যান্ডের। এটা মডেল নাম্বারটা হলো KSPC 5 লিটারের নিয়েছি আমি। এটা আরেকটা হয় 6 লিটারের। আর এটা সম্পূর্ণভাবে স্টেনলেস স্টিলের একটা প্রেশার কুকার, কিয়াম ব্র্যান্ডের। এটা অ্যাসেম্বল খুব সম্ভবত এখানেই হয়, কিন্তু ম্যাটেরিয়ালস বা তারা ইম্পোর্টার হিসেবে কাজ করে। এখন আমরা এটা আনবক্সিংটা করব। এটা 12 ইয়ার্সের ওয়ারেন্টি আছে, যেটা আমি দেখিয়ে দিচ্ছি এখানে। আর আছে 12 মান্থের ওয়ারেন্টি আছে। আর হলো 5 ইয়ার্সের গ্যারান্টি। ওরা বলে যে মেজর কোনো পার্টের ড্যামেজ হলে তারা রিপ্লেসমেন্ট করে দেবে আর কি, কিন্তু সেরকম তো সাধারণত হয় না, সেজন্য সেটা করাও হয় না। এখন আমি এটা আপনাদের সামনে আনবক্সিং করব আর কি। এখানে হলো একটা ম্যানুয়াল বুক দেওয়া আছে, এর মধ্যে যত রকম ইনস্ট্রাকশন, কুকিং টাইম, এগুলো সবই এটার মধ্যে দেওয়া আছে। আর হলো এইটা আমি নিয়েছি 5 লিটার, এটা আরেকটা হয় 6 লিটারের। এটা হলো হাই কোয়ালিটি স্টেনলেস স্টিলের, যেখানে এদের যে মার্কিংটা এই পেছনের সাইডে রয়েছে। এটা যে 13/10, এটা হলো স্টেনলেস স্টিলের প্রেশার কুকারের যে মার্কিংটা, যা 100% ফুড গ্রেডের, সেই মার্কিংটা এখানে দেওয়া আছে। আর এখানে হলো ম্যাক্স মিনি, এখানে ম্যাক্স দেওয়া আছে, মিনি দেওয়া আছে। সর্বোচ্চ এইটুকু অন্যান্য প্রেশার কুকারে হাফ রেখে তারপর আমরা ক্লোজ করে আমরা রান্না করতাম, কিন্তু এখানে ম্যাক্সিমাম 8 পর্যন্ত দিয়ে রান্না করা যাবে, অসুবিধা হবে না। আর এটার যে ঢাকনাটা হলো এটা, এর সাথে রয়েছে হলো এই অংশটাও দেয়া থাকে, যেটা হুইসেলের, কিন্তু এটাতে হুইসেল বাজবে না। এটা টাইম আপ টু টাইমের ওপর এটা কুকিংটা করে নিতে হবে। এটার লাগানো খোলানোর সিস্টেমটা খুবই সুন্দর, কোনো রকম কষ্ট হয় না। জাস্ট এভাবে আমরা যদি প্রেস করি, ওই পাশে নিয়ে যাই, অ্যারোটায় ওই পাশে চলে যায়, তো এটা খুলে যায়। খুলে গেলে আমরা এটাকে ভেতরে সেট করে আবার এ পাশে এনে অ্যারোর সাথে মিশিয়ে দিলেই এটা লক হয়ে যায়। লাগানো খোলানো অন্যান্য প্রেশার কুকারে যেরকম আমাদের কষ্ট করতে হতো, সেরকম কষ্টটা আসলে এখানে করতে হয় না। আর হলো এখান দিয়ে আমাদের এটাকে এখানে সেট করতে হয়। সেট করে যে বাষ্পটা যে বের হয়, সেটা বাষ্পটা অ্যাকচুয়ালি এখান দিয়ে বের হয়। আর ভেতরে যখন আমরা রান্না করি, তখন সে এই বাষ্পটাকে ভেতরে লক করে নেয়। তারপর আস্তে আস্তে রান্না শেষ হয়ে গেলে আমরা এটা ঘুরে চলে আসে, আমাদের বাষ্পটাকে ওরা আস্তে আস্তে বের করে তারপরে আমরা চট করে এটা খুলে ফেলতে পারি। অন্যান্য প্রেশার কুকারে অনেকখানি সময় লাগিয়ে আমরা বাষ্পটাকে বের করে তারপরে ঢাকনাটাকে খুলতাম, আগে থেকে খোলা যেত না।
কিন্তু এটাকে আমরা যে স্টেনলেস এমনি যে ননস্টিক হাঁড়ি পাতিলের মতোই আমরা ঢাকনাকে চটজলদি খুলে ভেতরের অবস্থাটা দেখে নিতে পারি। আর যেহেতু হাই কোয়ালিটির স্টেনলেস স্টিলের আর থিকনেসটা অনেক বেশি, সেজন্য ভেতরে পোড়া লাগে না, মানে খুব সুন্দরভাবে খুবই শর্ট পিরিয়ডে এটা রান্না করা যায়। ফুড গ্রেড স্টেনলেস স্টিলের বলে খাদ্য মানে কোনো রকম মানে খাদ্যর মানটা আর কি বজায় থাকে, গুণগত মানটা বজায় থাকে। আর এখানে হলো এর যে কুকিং টাইমটা লেখা আছে, বিফের জন্য কত মিনিট সময়, চিকেনের জন্য কত মিনিট সময়, সেটা মেজারমেন্ট করে আমরা এটাকে কুক করতে পারি। মানে কোনো মানে অন্য যে প্রেশার কুকারগুলো যেগুলো আগে আমরা ইউজ করতাম সেটাতে অনেক সময় লাগতো আর অনেক কান ফাটানো, অনেক সিটি যেটা বাস্তব, কিন্তু এটাতে সেরকম কোনো সমস্যা হবে না এবং খুবই ইজি প্রসেসে আমরা এটা করে নিতে পারবো। আমি তো মনে করি প্রত্যেক গৃহিণীরই যারা মানে মাংস টাংস ডাল এগুলো রেগুলার কুক করা হয় তাদের জন্য এটা অনেকই হেল্পফুল হবে। আর আসছে কোরবানি ঈদে তো আমরা যতটুকুই বেশি মাংস রান্না করলে আমাদের বড় হাঁড়িতে করে নিতে হয়, কিন্তু যখনই আমরা রেগুলার বেসিসে রান্না করি তখন আমাদের যে 4 কেজি 5 কেজি রান্না করি সেগুলো রান্না করার জন্য একটা প্রেশার কুকার না হলে আমাদের জন্য অনেক মানে সময় লাগাতে হয় রান্নার জন্য। এর পরবর্তীতে যখন আমি এটাতে রেগুলার কুক করব সেই অংশটাও আমি আপনাদের সাথে মানে তখনকার ভিডিওটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রেশার কুকারে রান্না করতে গেলে তো অনেক সময় পার্সের ক্ষতি হয়, ড্যামেজ হয়, তো সেগুলো আপনারা মানে যে দোকান থেকে পারচেস করবেন তার আশেপাশে এইসব আইটেম বিক্রি করে, তো সেই দোকানে যে যোগাযোগ করলে তারা তার যে অ্যাড্রেসটা বলে দেয় কোথা থেকে আপনারা সেই জিনিসগুলো নিতে পারবেন। আর এখানে যে একটা সিলিকনের রিং আছে সেটাকে রান্না শেষে সমস্ত প্রেশার কুকার খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে রাখতে হবে। আর এই রিংটাকেও যদি এই রিংটা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় তাহলে সেই দোকানে যেখান থেকে আপনারা পারচেস করেছেন সেই দোকানে যে যোগাযোগ করলেই তারা মানে কোথায় সেটা পাওয়া যাবে, বা অনেক সময় সেই দোকানেরও তারা রাখে, সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। আর যে ওয়ারেন্টি আছে সেই ওয়ারেন্টি টাইমে গেলে হয়তো তারা সেই এটা রিপ্লেস করেও মানে দিবে বলে দিতেও পারে। এটা আমি কিনেছিলাম ঢাকা নিউ মার্কেট থেকে 3500 টাকা দিয়ে। তো সব টু সব এটাই মানে প্রাইসটা ভ্যারি করে, আপনারা কিনতে চাইলে বিভিন্ন দোকানে দামটাকে যাচাই করে কিনে নিতে পারেন। তবে আমি মনে করি অনেক হেল্পফুল একটা জিনিস, কারণ বর্তমান সময়ে যে ব্যস্ততম সময়ে আমাদের রান্নার সময়টাকে একটু শর্ট করলে আমরা অন্যখানে সময়টাকে আর কি ব্যয় করতে পারি। সেজন্যই আমি মনে করি যে রান্নার ক্ষেত্রে এটা অনেক হেল্পফুল হয়। আমার এই ভিডিওটা যদি আপনাদের সামান্য হেল্পফুল হয়ে থাকে আর ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা একটা লাইক দিতে ভুলবেন না, আর আপনাদের ফ্যামিলি ও ফ্রেন্ডদের সাথে এটা অবশ্যই শেয়ার করবেন। ভিডিওতে আমরা চেষ্টা করি আপনাদের কাছে ভালো রেসিপি, ভালো কোনো মেসেজ দেওয়ার জন্য। অতএব সেটা যদি আপনাদের পছন্দের থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক দিবেন আর আপনাদের ফ্যামিলি ও ফ্রেন্ডদের সাথে এটা শেয়ার করবেন। শেয়ার করে কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটা আসলে আপনাদের কাছে কেমন লাগলো। আর টেস্টি ফুড বাই শাহনাজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিলে নতুন কোনো রেসিপি ছাড়া মাত্রই আপনারা তা দেখে নিতে পারবেন। আর ভিডিওটি এতক্ষণ আপনারা ধৈর্য ধরে যে দেখেছেন তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ঘরে থাকুন, সুস্থ থাকুন, আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া, আর আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।